প্রথম বিয়ে করলাম পটুয়াখালী কালাইয়া, বউ গেছে পালাইয়া, মাইয়া একটা ফেলাইয়া, নামটার সুমাইয়া, থাকতো শুধু ঘুমাইয়া। তারপর বিয়ে করলাম বাগেরহাটি পামেলা, নামটার জামেলা, বাদায় শুধু ঝামেলা। কিনে দিছি নোকিয়া, পড়তে সে পরকিয়া, সেও গেল সাঁতার, ধরছে নতুন ভাতার, স্বামী তাই কাতার। তারপর বিয়ে করলাম ভোলা, নামটার দোলা, সাথে একটা পোলা। তারপর বিয়ে করলাম যশোর, বউ করতে গেল না বাসর, আমার দুঃখের নাই কিনারা, নামটার মিনারা। মনে দুঃখে বিয়ে করলাম আবার, যাই হিমাতপুর সাবার, বউ থাকে ঢাকা, চাই শুরু টাকা, ওই নইলে আমারে পাবা না, নামটার সাবানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো অনেকগুলা বিয়ে করছো শিবা, তাহলে এই 64 জেলাতে তুমি বিয়ে করছো। আচ্ছা, এরপরে কোথায় বিয়ে করছো তুমি? তারপর বিয়ে করলাম রমনা, বউ ব্যয় ঢেমনা, রাইতে করে ডিউটি, নামটার বিউটি, আর কব না খুইলে গেছে আমায় ভুইলে। আচ্ছা আচ্ছা, সে তোমায় ভুলে গেছে একবারে। জি। আচ্ছা, তো তারপরে কোথায় বিয়ে করছো তুমি? মনে নেই অনেক আশা, বিয়ে করলাম সুনামগঞ্জ ধর্মবাসা, বউয়ের মুখে নাই কোনো হাসি, হয়েছে তার হাঁপানি কাশি, আছে আবার অ্যাজমা, নাম তার নাজমা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে তো। রোকিয়া, তোমার কাছে কেমন লাগতেছে বলো তো? আমার কাছে তো সেই লাগতেছে। খুব সুন্দর লাগতেছে, তাই না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা শিবা, এরপরে তুমি আবার কোথায় বিয়ে করছো তুমি? তারপর বিয়ে করলাম মতিঝিল, বইয়ের নিচের ঠোঁটে আসে তিল, জোটা পরে হাই হিল, মার্কেট করে ঘন ঘন, কেনে আলতা পাউডার লিপস্টিক সোনো, আমার কথা না শোনে না কোনো, সাজন কুজন তার কাজ, চুলে মাখে গন্ধরাজ, সেও মূল্য কেন, নামটা রেনু। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে আসলে। আজকের এই কবিতাটা যে কতটা ভাইরাল হবে শিবা, আমি তো কল্পনা করতে পারছি না। কেননা তোমার মুখে যে এত সুন্দর 64 সালে বিয়ে করে তুমি যে বিপদে পড়ছো, সেটা যে কবিতা আকারে দিচ্ছ, এটা খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা, তারপর কোথায় বিয়ে করছো তুমি? তারপর বিয়ে করলাম নরসিংদী ঘোড়া সালে, বউ কটকনা রাইতের কালে, বড় নোটা সারা গালে, নাম তার মিস আলে। আচ্ছা আচ্ছা, তার নাম মানে মিস আলে। আচ্ছা, সে তো তাহলে মনে করো অনেক বড় লোক মানুষ নাকি? আচ্ছা আচ্ছা, তারপরে আরো বিয়ে করছেন আপনি? জি। আচ্ছা, তারপরে কোথায় বিয়ে করছেন আপনি? তারপর বিয়ে করলাম ফেনি, বউ ঝাঁকায় চুলের বেনি, কয় বাড়িতে মারবার সবাইয়া, নাম তার রুবাইয়া, সব গেল মানসুন মান্ডবাইয়া। আচ্ছা, সে চলে গেল তোমাকে, মানে ছেড়ে চলে গেল? জি। আচ্ছা আচ্ছা, তারপরে আবার বিয়ে করছো? জি। আচ্ছা, কোথায় বিয়ে করছো তারপরে আবার? তারপর বিয়ে করলাম নাটোর, দিন লেট করে কটর কটর, দেয় মিথ্যা মামলার হুমকি, নাম তার চুমকি। তারপর বিয়ে করলাম সাতক্ষীরা আশা শোনে, বউ দেখতে লাগে পরিমণি, নাম হলো পাখি, সুন্দরতা রাখি, সেও গেল ফাঁকি, এখন আমার মরতে শুধু বাকি। আচ্ছা আচ্ছা শিবা, তোমার মরার দরকার নেই। কাহিনী তুমি যে কবিতা শোনাচ্ছ, ঠিক আছে, আজকের পর তো তোমাকে মানুষ সবাই খুঁজবে যে শিবা কয়েছে, ঠিক আছে। তুমি যতটা বিয়ে করেছো, বিপদে পড়ছো। আচ্ছা, তারপরে আবার বিয়ে করছো তুমি? জি। আচ্ছা, কোথায় আবার বিয়ে করছো তুমি? তারপর বিয়ে করলাম ঢাকা আদাবর, আচ্ছা সে আচ্ছা করতেছে এখন আমার ঘর, আচ্ছা কয় কখনো করবে না পর, নাম তার মৌ, আমার বর্তমান বউ। আচ্ছা আচ্ছা, তোমার তার মানে সে তোমার কাছে এখন বর্তমানে আছে? জি। আচ্ছা, অনেকটা ভালো লাগছে যে সবাই চলে যাওয়ার পর তোমার কাছে সে আছে, এটাই অনেক কিছু, তাই তো? জি। তো আসলে দর্শক যারা ভিডিওতে আজকে দেখবে, তারা তাদের উদ্দেশ্যে কি বলবে তাই বলো। যারা ভিডিও দেখছেন ভালো লাগলে অবশ্যই সবাই লাইক শেয়ার। ভালো তো আজকে মানে না লাগার কোনো কারণ নাই। কাহিনী হচ্ছে তুমি যে আজকে কবিতাটি বলছো, ঠিক আছে, এই কবিতাটি আজকে রীতিমতো সবাই লাইক দিবে এবং শেয়ার তো দেবে 100-100, ঠিক আছে। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কেননা এর মাথায় যে বুদ্ধিটি আসছে, আসলে শিবা এই কৌতুকটি কার বলো তো? ওই আমার এক বড় ভাই আচ্ছা, বলছিল। এক বড় ভাইয়ের লেখা কৌতুকটি সে বলছিল, বাট শিবা তার পুনরায় আবার এটা আবৃত্তি করে শোনালে আসলে খুব, এটা যে সে পারবে না কিন্তু, ঠিক আছে। আমাকে যদি কেউ বলে আমি পারবো না, ঠিক আছে, যেটা তোমাদের সম্ভব। তো অবশ্যই তোমার ভিতরে যে প্রতিভা আছে, আমরা আশা করি যে ভিডিওটি সবাই এমন পরিমাণে শেয়ার করবে যে ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে শিবা। তো ঠিক আছে শিবা, ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।